গুড আফটারনুন। তো আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণই ভালো আছি। আর আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে ফ্রিজে আমি কিভাবে সবজি সংরক্ষণ করে রাখি, বা দীর্ঘদিন পর্যন্ত একসাথে অনেক সবজি আনার পর কিভাবে সেগুলোকে আমি রাখি। তো সেটাই আমি ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করি। এতে করে হয়তো তোমরা কিছুটা আইডিয়া পাবে, আর আমার কিছু ভুল হলে সেটাও তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারবে। আমি এতদিন পর্যন্ত যেভাবে করে এসেছি তো সেটাই ভাবছি তোমাদের সাথে চলো শেয়ার করা যাক। কারণ ন্যাচারালি কী বলো তো, আমার বাড়িতে এমনি সবজি একদিন বা দুদিন এরকমই আনা হয়, আর সেটা অনেকটা করে এনে দেয় গৌতম, অনেক রকমের সবজি ধরো একসাথে এনে দেয়। তো তখন কি হয়, সেটা আমি যাতে একটু সপ্তাহখানেক ধরে চালাতে পারি বা সেটাকে তাজা রাখতে পারি, এই প্রসেসেই আমি রেখে থাকি। জন্য ভাবলাম চলো তোমাদের সাথে আজকের ওটাই শেয়ার করব। রোজ তো ঘরদোর কাজকর্ম এই সমস্ত দেখাই, তো আজকে আমি ওই জন্য ভিডিওটা এখন স্টার্ট করলাম। আর রান্নাঘরে যাব, আর গিয়ে যেভাবে আমি সবজিগুলোকে কেটে পরিষ্কার করে স্টোর করে রাখি সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তাহলে আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো। আশা করছি ভিডিওটা কিন্তু একটা হেল্পফুল হবে, তোমাদের কাজে লাগবে। আর পুরো ভিডিওটা কিন্তু দেখার চেষ্টা করবে, কারণ এর মধ্যে ছোট ছোট অনেক কিছু টিপস আমি তোমাদেরকে দেব যতটুকু আমি জানি। তো সেক্ষেত্রে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে করে দেখো না, তা নাহলে সেরকমভাবে কিছু বুঝতে পারবে না, আর সবজিগুলো হয়তো পচে যেতে পারে রাখতে গেলে। তো শুনে, প্রপার কথাগুলো শুনে বুঝে যদি আমার টিপস অনুযায়ী আমি যেভাবে রাখি তো রাখো, তো একদম তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি সপ্তাহখানেক তোমরা সবজিগুলো একদম ফ্রেশ টাটকা তাজা রাখতে পারবে। তাহলে চলো আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা স্টার্ট করে দিই। তো দেখো, আমি প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সবজিগুলো আনার পর কি হয়। সব সময় তো আমি আনা মাত্রই ধরো কেটে রাখতে পারি না, তো তখন আমি কি করি, সবজিগুলোকে ভালো করে ধুয়ে আর পেপার দিয়ে আর প্লাস্টিকের মধ্যে করে এভাবে রেখে দিই। তারপর সময় পেলে একসাথে সমস্ত সবজিগুলোকে রেখে কন্টেনারে স্টোর করি। তো সেটা তো দেখাবোই আজকে, তোমরা দেখতেই পাবে ভিডিওতে। তো এখন দেখো, আমি সেই সবজিগুলোকেই তোমাদেরকে দেখাবো বলে রেখে দিয়েছিলাম। আর এগুলো কিন্তু সমস্ত বাজার থেকে আনার পর ধুয়ে রাখা, তো সেগুলোই আমি বার করে নিচ্ছি এক এক করে বাস্কেট থেকে। আর তারপরে আমি এগুলো এক এক করে কাটবো। তাহলে তোমরা সঙ্গে থাকো। তো দেখো, আমি প্রথমে ঝিঙে ডাঁটা এগুলো সব বার করে নিয়েছি, তো এগুলো এক এক করে কাটবো। তো এখন আমি প্রথমে ঝিঙেটা কেটে নিচ্ছি, আর ঝিঙেটা কেটে নেওয়ার পর এটা কিভাবে আমি স্টোর করব কন্টেনার সেটা আমি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো দেখো, ঝিঙেগুলো আমি সমস্ত কেটে নিয়েছি, নিয়ে দেখো এরকম আমার পুরনো কন্টেনার, যেটা আমি আগে ব্যবহার করতাম, কিন্তু অনেক দিন হয়ে যাওয়ার জন্য এখন আমি আর কোনো কিছু জিনিসপত্র এর মধ্যে রাখি না। তো এটা ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল, তো এগুলো আমি এখন সবজি রাখার জন্য কন্টেনার হিসেবে ইউজ করি। তো দেখতে পেলে আমি সবজিটা রাখার আগে কিন্তু প্রথমে একটা পেপার বিছিয়ে নিলাম, আর তার উপরে আমি সবজিটা রেখে আবার আর একটা পেপার দিয়ে দিচ্ছি। তো এটা কি বলো তো, ফ্রিজে রাখতে গেলে তো জানো ফ্রিজের মধ্যে একটা জলীয় ব্যাপার তৈরি হয়, একটা ভেজা ভেজা ভাব। তো এই উপরে পেপারটা দেওয়াতে কি হবে, সবজিটার মধ্যে কোনো রকম জলীয় ভাবটা পড়তে পারবে না, ওই পেপারটা সেটা শুষে নেবে। তো সেই জন্য সবজিটা অনেক দিন পর্যন্ত টাটকা থাকবে। তো এইভাবেই আমি সবজি কিন্তু রাখি। তো এইভাবে রাখলেই কিন্তু সবজিটাকে ফ্রেশ রাখতে পারবে, তা না হলে কিন্তু সবজিগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরপরে দেখো, আমি ডাঁটাটাও কেটে নিচ্ছি। আর এগুলো কি বলো তো, আমি প্রত্যেকটা সবজি কিন্তু একইভাবেই স্টোর করব, কন্টেনারে। আমার যে সমস্ত যে কন্টেনারগুলো আমি ইউজ করি না, যেমন ধরো এই সাদা কন্টেনারগুলো, এগুলো হচ্ছে মেনলি কি বলো তো মিষ্টির কন্টেনার। এগুলো বাড়িতে মিষ্টি আসে এই কন্টেনারগুলোতে, তো এগুলো আমি ফেলে দিই না। ফেলে দিয়ে কোথায় কি করব, সেই কারণে এগুলো রেখে দিই। এগুলোতে আমি সবজি ভরে রাখি, বা মাছ মাংস এরকম যদি অল্প অল্প থাকে তো তখন আমি রাখি।
তো সেইভাবে দেখো এগুলো একইভাবে আমি প্রথমে একটা পেপার দিয়ে তার উপরে সবজিটা রেখে তারপরে আমি আরও একটা পেপার ভাঁজ করে দিয়ে ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। তা প্রত্যেকটা সবজি কিন্তু আমি এক এক করে কেটে দেখো একইভাবে রাখছি। এবার পটলটাও রাখলাম, তার আগে ডাঁটাটা রেখেছি। তো তোমরা কিন্তু এই প্রসেসটা ফলো করবে, তাহলেই কিন্তু সবজিগুলো ভালো থাকবে। আর কি বলো তো, আমি তো আমার ভিডিওতে পেপার দিয়ে মানে নিউজ পেপার ইউজ করে এটা করছি, তো হয়তো ভিডিওটা আমার অতটা চটকদার হচ্ছে না, কারণ এই পেপারের জায়গায় তোমরা টিস্যু পেপার ইউজ করতে পারো বা অনেকে হয়তো করে থাকে। কিন্তু কি বলো তো, আমি মনে করি আমার প্রতিনিয়ত ঘরে ব্যবহার করার জন্য টিস্যু পেপারটা আমি অতটা খরচ করি না। আমি যেভাবে করি সেটাই আমি তোমাদেরকে দেখালাম। ভিডিও করার জন্য আলাদা করে টিস্যু এনে তোমাদেরকে দেখাবো সেটা আমার মনে হয় ঠিক নয়। আমি যেভাবে যেটা করি সেটাই আমি আমার ব্লগে তোমাদেরকে শেয়ার করি, আর আজকে সেটাই করলাম। তো আমি দেখো এক এক করে সমস্ত সবজি কেটে নিয়েছি। এবার প্রত্যেকটা সবজির উপরেই আমি এইভাবে পেপার দিয়ে দেবো। তো তোমরা যদি মনে করো যে টিস্যু ইউজ করে করবে, তো পেপারের জায়গায় তোমরা টিস্যু ইউজ করতে পারো, কিন্তু কাজটা কিন্তু একই দেবে, সেটা তুমি পেপার ইউজ করো বা টিস্যু পেপার ইউজ করো। তো দেখো এবার আমি রসুনটাও ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে এইভাবে একটা পুরনো কৌটো, এটা আমার হচ্ছে ঘি মানে মধুর কৌটো ছিল, সেইটাতে মানে পতঞ্জলির যে মধু, তো তার মধ্যে রেখে দিলাম লেবু, আদা, লঙ্কা, সবই আমি একইভাবে রাখি। তো প্রয়োজন মতন এগুলো আমি বার করে বেটে নিই। আর যখন গোটা ইউজ করতে হয়, মাঝে মাঝে দেখেছো তোমরা আমার ভিডিওতে আমি গ্রেট করেও ব্যবহার করি। আর এইভাবে দেখো আমি বিভিন্ন কন্টেনার, আমার তো মানে একই ধরনের সমস্ত কন্টেনার নয়, তো সেই কারণে আর এগুলো বাইরে থেকে দেখাও যাচ্ছে না, সেই কারণে আমি একটা মার্কারের সাহায্যে আমি লিখে নিই মানে কোন কন্টেনারে কোন সবজি রেখেছি। এটা আমার বোঝার সুবিধার জন্যই এটা আমি করে থাকি। তো আমি এখন একটা গ্রিন মার্কার দিয়ে লিখছি। এটা কি বলতো, তোমরা ভিডিওতে হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে, কিন্তু আমি লেখাগুলো পরিষ্কার বুঝতে পারছি। মাঝে মাঝে ব্ল্যাক মার্কার দিয়েও করে থাকি। তো আজকে এটাই ছিল, মানে গ্রিন মার্কারটাই হাতের কাছে পেয়েছি, এটা দিয়েই কাজ চালাচ্ছি। বোঝাটাই হচ্ছে বড় ব্যাপার। আমিই তো সমস্ত হ্যান্ডেল করি, তাই আমি যতটা বুঝতে পারি সেই অনুযায়ী কাজটা করে রাখি আমার সুবিধার জন্য। তো তোমরা তোমাদের সুবিধার মতন করে নিও, কিন্তু আমার মানে যেভাবে আমি গাইডলাইনটা বললাম বা যেভাবে প্রসেসটা বললাম সেটা জাস্ট ফলো করতে পারো। এরপরে তোমরা নিজেরা নিজেদের মতন করে করতে পারো। আশা করি কিছুটা উপকৃত হবে বা অনেকটাই কাজটা সোজা হয়ে যায়। এইভাবে কেটে রাখলে দেখবে আমাদের রান্না করতেও অনেকটা সুবিধা হয়, আর জিনিসটাও হাতের কাছে চট করে পেয়ে যাই। তো দেখো এইভাবে সমস্ত ভরে নিয়ে আমি সুবিধা মতন যেভাবে বাস্কেটে রাখা যায় সেইভাবে রেখে আমি এবার বাস্কেটটা রেখে দিলাম। আর সব তো বাস্কেটে ধরে না, সেজন্য কিছু কন্টেনার আমি এইভাবে র্যাকেতেও রেখে দিই। আর পাশে জায়গাটা ফাঁকা রাখি, কারণ অনেক সময় কি হয় লেফট ওভার খাবার বেঁচে যায়, তো সেগুলো রাখতে আমার সুবিধা হয়। তো বলো কেমন লাগলো তোমাদের ভিডিওটা। তো এইভাবে দেখো আমি সমস্ত রেখে দিলাম, আমার কাজটা কমপ্লিট হয়ে গেল। তো যদি তোমাদের কাছে আমার ভিডিওটা এতটুকু ইউজফুল মনে হয় তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আবার পরে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।